সাউন্ড সমস্যা কি টিভি পিকচার ওকে নো সাউন্ড আইছি এটা হচ্ছে একটা ব্যালেন্স ট্রানজিস্টর এখানে আমি একটি এক্সট্রা স্পিকারের লাইন দেওয়া হয়েছে এখানে কাজটি সহজ করার জন্য প্রথমে আমি মেন এসিডি ঠিক আছে কিনা চেক করে নিলাম চেক করার জন্য এই যে এবি আউট যে পোর্টগুলো আছে অডিও আউট এখানে আমি একটি ছোট এমপ্লিফায়ার আমার তৈরি করা এখানে চেক করলাম দেখলাম অডিও ঠিকঠাক আসছে তাহলে সরাসরি আমি সাউন্ড আইসির দিকে চলে আসলাম এখানে আমি বিসিসি চেক করলাম 15 ভোল্ট প্লাস আছে আইসির উপর টাচ করে দেখার চেষ্টা করলাম গ্রিড আছে কিনা দেখলাম গ্রিড নাই এখানে কিন্তু মোড ট্রানজিস্টর দিয়ে গ্রিডটিকে কন্ট্রোল করা হয়েছে তাই একবার মোড ট্রানজিস্টরটি খুলে দেখলাম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রিড চলে আসছে লাইনটা মিসিং আছে সামথিং একটা কাজ তো আপনারা যদি সমস্যাটা পান সবার আগে কিন্তু আপনারা এই টেস্টটা করবেন